আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম পালসারের মেলায়। যদিও বলছি আজকে পালসারের মেলা, আসলে মূলত আপনাদের সবাইকে স্বাগতম বাইক হাটের ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে বাইক হাটে প্রচুর পরিমাণে পালসার উঠেছে, শুধু তাই না অন্যান্য সেগমেন্টের গাড়িগুলোও আছে, তবে একটু পালসারের সংখ্যাটা বেশি। তো আপনাদেরকে আজকে সবগুলো গাড়ির ডিটেলস জানাবো। প্রতি সপ্তাহে নয় ফার্স্টে শুরু করবো যে বাইকগুলো বিক্রি হচ্ছে সেগুলো ডিটেলস নিয়ে, তারপরে প্রিমিয়াম সেগমেন্ট এবং তারপরে লো প্রাইসের বাইকগুলো দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বাইক হাটের অ্যাড্রেসটি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, যাতে করে আপনারা বাইক হাটটি ভিজিট করতে পারেন। তো যারা চাচ্ছেন আপনার ব্যবহৃত বাইকটি বা আপনার পছন্দের বাইকটি সেল করার জন্য, তারা প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই বাইক হাটে আপনারা বাইকটি বিক্রির জন্য প্রদর্শন করতে পারেন খুব সহজ হতে, মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে। আর যারা চাচ্ছেন রিসেন্টলি একটি ইউজ বাইক ক্রয় করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব হেল্পফুল হবে, কেননা আপনারা অনেকগুলো বাইক থেকে দেখে একটি বাইক ক্রয় করতে পারবেন। শুধু তাই না, আপনারা বাইক ক্রয় করার ক্ষেত্রে একটা ধারণা নিতে পারবেন যে কোন বাইকগুলোর প্রাইস কিরকম, বাজেট সম্পর্কে ধারণা নিতে পারবেন, তারপর আপনার বাইকগুলো ক্রয় করার জন্য সিদ্ধান্ত নিতে পারবেন। তো ভিউয়ার্সরা, আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করা না হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যদি আমাদের পেজটি ফলো করা না হয়ে থাকে প্লিজ লাইক দিয়ে ফলো করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমরা প্রতি সপ্তাহে কিন্তু বাইক হাটের লাইভেও আসি ফেসবুক পেজ থেকে, তো আমাদের পেজটির সাথে থাকবেন। তো ভিউয়ার্সরা, কথা বাড়াবো না, আজকে ভিডিওটি শুরু করতেছি এবং দেখি নেই চলুন বাইকের হাটে উঠে আজকে যে বাইকগুলো সেগুলো প্রাইস এবং ডিটেলস সম্পর্কে। শীতের শেষে পাতা পড়তেছে, আলাদা রকম একটি পরিবেশ। তো বাইক হাটে আমরা চলে আসছি। আমরা এখন বাইকের বাকি যে অবিকৃত বাইকগুলো আছে সেগুলোর প্রাইস সম্পর্কে জানাবো আপনাদেরকে। তো চলেন প্রতি সপ্তাহে আমরা আজকে দেখে নিই যে যে বাইকগুলো সেল হয়েছে ওগুলোর প্রাইস এবং ডিটেলস। বাইক হাটের কর্মকর্তা বাইক বিক্রি পরে আর বাইক ছাড়তে মন চায় না, তাই বাইকের উপর উঠে বসে রয়েছে। যাই হোক, সমস্যা নাই। একটা ভার্সন 3 অ্যাভারেজ ভার্সন 3 সেল হয়েছে 1,94,000 টাকায়। আসসালামু আলাইকুম। এরপরে প্লাটিনা একটা সেল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই বাইকটি সেল হয়েছে 68,500 টাকায়। আচ্ছা, এই গাড়িটি চাওয়া হয়েছিল 72,000 টাকা চাওয়া হয়েছিল, 68,500তে সেল হয়েছে। এরপর একটি সেল হয়েছে মেট্রো। এই গাড়িটি বিক্রি হয়েছে টিভিএসের 64,000 টাকায়। আরেকটি সুজুকি হায়াতে সেল হয়েছে 65,000 টাকায়। আরেকটি চমৎকার বাইক বাজাজ B15। তো এই বাইকটি সেল হয়েছে 87,000 টাকায়। তো ভিউয়ার্স, আরও বেশ কিছু বাইক সেল হয়েছে যেগুলো অলরেডি ডেলিভারি হয়ে গিয়েছে। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে শুক্রবারে আলহামদুলিল্লাহ ভালো বাইক সেল হয় বাইক হাটে, 15টা 20টা সেল হয়ে যায়। তো এইখানে অলমোস্ট 5টা আছে আর বেশ কিছু অলরেডি ডেলিভারি হয়ে গেছে। তো যেগুলো এখনও বিক্রি হয় নাই, আসুন সেগুলো নিয়ে আলোচনা করি। প্রতি সপ্তাহে আমি প্রিমিয়াম সেগমেন্ট দিয়ে শুরু করব, তারপর এখানে কিছু পালসার আছে, চলুন আলোচনা করে নিই পালসার নিয়ে। তো এখানে পালসার ডাবল ডিস্ক একটি বাইক পেয়ে যাচ্ছেন, 18 সালের মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা। এটা আপনার 12,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্সন করা, একদমই ফ্রেশ কন্ডিশন আছে 12,000 কিলো চালানোর সত্ত্বেও। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 1,52,000 টাকা। অ্যাভারেজ ভার্সন 2 সিলভার কালারের একটি বাইক পেয়ে যাচ্ছেন, 16 সালের মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 21,000 কিলো চলেছে এই বাইকটি এবং এটার মূল্য চাওয়া হয়েছে 1,68,000 টাকা। 13 জিপি একটি ভার্সন 2 বাইক, 18 সালের মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, রেড কালার স্পোর্টস কোয়ালিটির এই বাইকটি দেখতে পাচ্ছেন, স্পোর্টস লুক আছে, 10 বছর ট্যাক্সন করা আছে, 12,100 কিলো চলেছে, এফআই ইঞ্জিন তো রয়েছে, পাশাপাশি এবিএস ব্রেক সিস্টেমটা পেয়ে যাচ্ছেন এই বাইকে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,85,000 টাকা। তো ভিউয়ার্সরা, আরেকটি বাইক পালসার ব্ল্যাক অ্যান্ড রেড দেখতে পাচ্ছেন, এটা ডাবল ডিস্কের, 2020 সালের মডেল, রিসেন্ট মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 2,100 কিলো চলেছে, 10 বছর ট্যাক্সন করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,75,000 টাকা। একদমই শোরুম কন্ডিশনে আছে, 20-এ রেজিস্ট্রেশন করা সত্ত্বেও একদমই ফ্রেশ বাইক। যেহেতু বুঝতেই পারতেছেন মাত্র 2,000 কিলো চলেছে, মানে বোঝা যাচ্ছে সে হয়তো বেশি চালায় না, একদম ফ্রেশ, রিং টায়ার একদম নতুন অবস্থায় আছে। ওকে, তো ভিউয়ার্সরা, আরেকটি অ্যাভারেজ ভার্সন 2 পেয়ে গেলেন, এটা মেরুন কালার, এই কালারটা সচরাচর দেখা যায় না, যে ডিফারেন্ট কালারের বাইক, 18 সালের মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলেছে এই বাইকটি। তো এটা 10 বছর ট্যাক্সন করা আছে, 45 প্লাস মাইলেজ পাওয়া যাচ্ছে, এফআই ইঞ্জিন তো রয়েছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,68,000 টাকা। আর এটা ড্রাম ব্রেক, এখনকার বাইকগুলো সব ডাবল ডিস্কের হয়, এটা কিন্তু সামনের ডিস্ক, পিছনে আপনার ড্রাম ব্রেক পাচ্ছেন। ওকে, জিক্সার SF একদম নিউ ভার্সন, 21 সালের মডেল, ফ্রেশ কন্ডিশনে আছে। যারা SF খুঁজতেছেন এই বাইকটি আমি বলবো যে নিতে পারেন, একদম ফ্রেশ শোরুম কন্ডিশনে আছে বাইকটি। আপনারা সরাসরি দেখলে আরও ভালো বুঝতে পারতেন। 21 সালের মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, মাত্র 630 কিলোমিটার চলেছে, 40 প্লাস, মানে 45-40 এরকম মাইলেজ পাওয়া যাচ্ছে, 2 বছর ট্যাক্সন করা, এফআই ইঞ্জিন এবং এবিএস ব্রেক সিস্টেম রয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশনে বাইকটি রয়েছে। এটার মূল্য চাওয়া হয়েছে 3,05,000 টাকা। এখানে কোনো মূল্যই ফিক্স নয়, আপনারা দামাদামি করে ক্রয় করতে পারবেন। তো একটি
হিরো থ্রিলার একটি বাইক দেখতে পাচ্ছেন, 21 সালের মডেল, অন টেস্ট অবস্থায় রয়েছে। যে ক্রয় করবেন সে হবেন ফার্স্ট মালিক। 2000 কিলো চলেছে, এফআই ইঞ্জিন এবং এবিএস ব্রেক সিস্টেম দুইটাই পেয়ে যাচ্ছেন। এটার মূল্য চাওয়া হয়েছে 1,55,000 টাকা। ফেজার অনেকেই খুঁজেন, ফেজার ভার্সন 2 একটি ফেজার দেখতে পাচ্ছেন, 16 সালের মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, আপনার 2 বছর টেস্টিং করা আছে। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 2,03,000 টাকা। এটাতে আপনি এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, এফআই ইঞ্জিন আছে এটাতে, এবং আরেকটি জিক্সার নেগেট ভার্সন পেয়ে যাচ্ছেন, 20 সালের মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 4,200 কিলো চলেছে, 2 বছর টেস্টিং করা আছে। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 2,15,000 টাকা। তো ভিউয়ার্স, জিক্সার ব্ল্যাক রঙের একটি জিক্সার আছে, 17 সালের মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 28,000 কিলো চলেছে, ভালো একটি ড্রাইভ দেওয়া হয়েছে, 2 বছর টেস্টিং করা আছে। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,70,000 টাকা। আরেকটি আপগ্রেড জিক্সার নেগেট ভার্সন আছে, দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্কের ব্লু কালারের, ব্ল্যাক অ্যান্ড ব্লু। এটা আবার 20 সালের মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 4,000 কিলো চলেছে, 35+ মাইলেজ পাচ্ছেন এই বাইকটি। এটার মূল্য চাওয়া হয়েছে 2,18,000 টাকা। আরেকটি ব্লু কালারের জিক্সার রয়েছে, এটা আগের ভার্সন, 18 সালের মডেল, ডাবল ডিস্কের, এটা 18তে রেজিস্ট্রেশন করা, আপনার অলমোস্ট 10,000 কিলো চলেছে, 2 বছর টেস্টিং করা আছে। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 1,70,000 টাকা। ভিউয়ার্সরা, এনএস একদম শোরুম কন্ডিশন এনএস আছে একটি, দেখতে পাচ্ছেন, 21 সালের মডেল, 21 রেজিস্ট্রেশন করা, রেড কালারের এনএসটি, একদম নিউ শোরুম কন্ডিশন, মাত্র 620 কিলো চলেছে, আপনার 2 বছর টেস্টিং করা আছে। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 2,05,000 টাকা। অনেকেই কিন্তু 4B খুঁজেন, এখানে 4B আছে, 21 সালের মডেল, 21 রেজিস্ট্রেশন করা, আপনার 2,700 কিলো চলেছে, 2 বছর টেস্টিং করা। এটাতে এবিএস ব্রেক সিস্টেম আছে, কিন্তু এফআই ইঞ্জিন নেই। এটার মূল্য চাওয়া হয়েছে 2,02,000 টাকা। তো যারা 4B খুঁজছেন তারা 4B নিতে পারেন। তো ভিউয়ার্সরা, পালসার ব্ল্যাক অ্যান্ড রেড একটি পালসার পেয়েছেন, ডাবল ডিস্কের, দেখতে পাচ্ছেন, 2,000 কিলো চলেছে, 2022 রেজিস্ট্রেশন করা, মানে রিসেন্ট রেজিস্ট্রেশন করা, 4,000 কিলো চলেছে, 2 বছর টেস্টিং করা। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 1,62,000 টাকা। আরেকটি পালসার ব্ল্যাক অ্যান্ড ব্লু, আসলে পালসারের চাহিদাও অনেক, তাই হাটে পালসার উঠেও অনেক। পালসার ডাবল ডিস্ক আরেকটি পালসার দেখতে পাচ্ছেন, 20 সালের মডেল, 20 রেজিস্ট্রেশন করা, আপনার 7,100 কিলো চলেছে, 2 বছর টেস্টিং করা এই বাইকটি। এটার মূল্য চাওয়া হয়েছে 1,63,000 টাকা। তো ভিউয়ার্সরা, আরেকটি পালসার ব্ল্যাক অ্যান্ড রেড দেখতে পাচ্ছেন, 19 সালের মডেল, 19 রেজিস্ট্রেশন করা, আপনার 12,000 কিলো চলেছে, 2 বছর টেস্টিং করা আছে এই গাড়িটি। এটার মূল্য চাওয়া হয়েছে 1,52,000 টাকা। আরেকজন ক্রেতা আপনার ব্ল্যাক অ্যান্ড ব্লু একটি পালসার দেখতে পাচ্ছে, মানে দেখতেছে উনি ক্রয় করার জন্য, অনেকটা ফ্রেশ কন্ডিশনে আছে, তো উনি দেখতেছে, ভালো লাগলে হয়তো নিয়ে নিতে পারে। তো আমরা দেখি পালসারটি, আরও একজন ক্রেতা, 2জন ক্রেতা অলরেডি দেখতেছে গাড়িটি। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন যে টেস্ট ড্রাইভের জন্য বাইক হাটের কর্মকর্তা আমাদের পাপ্পু ভাই মূলত হেল্প করতেছে বাইকের বিষয়ে। আপনার বাইকের সাউন্ড সব কিছু দেখাবে, আপনার স্টার্ট দিয়ে দেখাবে, পাশাপাশি হলো আপনার অন করেন আগে, হ্যাঁ পাওয়ার দিয়ে নেন, ওকে। টেস্ট ড্রাইভ দিতে চাইলে টেস্ট ড্রাইভ দিতেও সাহায্য করবে। 2জন ক্রেতা দেখছে, দেখি কার ভালো লাগে, কে নিতে পারে এই বাইকটি, কারণ এই বাইকটি ওই সবগুলা পালসার থেকে একটু ফ্রেশ বেশি। এটা ডাবল ডিস্কের, 5,000 টাকা ডিসকাউন্ট আইটি ঘরের পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, ওকে। 2020 মডেল, অন টেস্ট অবস্থায় আছে। তো ভিউয়ার্সরা, এটা মাত্র 1300 কিলোমিটার চলেছে, এর জন্যই বাইকটার প্রতি এত চাহিদা। অন টেস্ট অবস্থায় আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,60,000 টাকা। আরেকটি পালসার, একটু ওল্ড ভার্সন, 19 সালের মডেল, 20 রেজিস্ট্রেশন করা, আপনার 7,500 কিলো চলেছে, 2 বছর টেস্টিং করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,57,000 টাকা। ভিউয়ার্সরা, আমি একটু বেশ কিছুদিন যাবত অসুস্থ, তাই ঠান্ডায় গলাটা বসে গেছে, তাই কথাগুলো এরকম মনে হচ্ছে, একটু প্লিজ কষ্ট নেবেন না, ধৈর্য সহকারে দেখুন। আমি সুস্থ হলে আরও ভালোভাবে সার্ভিস দেবো। এখানে ইঞ্জিনের সাউন্ড দেখতেছে, একটা 4B গাড়ির, সাহায্য করতেছে বাইকের কর্মকর্তা 2জন আছে, তো আপনারা চাইলে আপনাদের হেল্প করবে, ওকে। তো ভিউয়ার্সরা, আমরা বাকি বাইকগুলো ডিটেলস জেনে নেই। পালসার ডাবল ডিস্ক, 19 সালের মডেল, এটা অন টেস্ট অবস্থায় আছে, যে চাচ্ছেন ক্রয় করবেন সে হবেন ফার্স্ট মালিক। আপনার এটা 2800+ কিলো চলেছে, মাত্র 1,50,000 টাকা মূল্য চাওয়া হয়েছে। বাইকটি দামাদামি করে আরও অনেকটা কমে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটি পালসার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড রেড। এই পালসারটি ডিটেলসে জেনে নেই। 17 সালের মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, আপনার 2 বছর টেস্টিং করা আছে। গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,45,000 টাকা। তো ভিউয়ার্সরা, পালসার 16 সালের মডেল, 16তে রেজিস্ট্রেশন করা। আজকে প্রচুর পালসার, মানে বাইক হাটে পালসারের ছড়াছড়ি বলা চলে। আজকে পালসারের বাইক হাট, পালসারের হাট চলতেছে, এতগুলো পালসার এখন কখনো দেখি নাই। 16 সালের মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 16,100 কিলো চলেছে, আপনার 35+ মাইলেজ পাচ্ছেন, 2 বছর টেস্টিং করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,20,000 টাকা। তো ভিউয়ার্সরা, আমি সিরিয়াসলি বলতেছি, আজকে পালসার, এত পালসার, আমি অবাক হয়ে যাচ্ছি। আজকে আরেকটি পালসার পেয়ে গেলাম, পালসার ডাবল ডিস্কের। আচ্ছা, একটা 4B আপনার রাইডে যাচ্ছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,55,000 টাকা। 19 মডেল, 20 রেজিস্ট্রেশন করা। পিছনে আমাদের বড় ভাই আছে, হেল্প করতেছে সবসময়। প্রচুর বাইক হাটে কর্মকর্তা আছে,
ডাইরেক্টর সাহেব তো ঘুরতেই থাকে, তার কোনো কাজ নাই। তো ডাবল ডিসের 20 মডেল 20 রেজিস্ট্রেশন করা, কিলোমিটার 5000 কিলো চালানো হয়েছে, 2 বছর ট্যাক্সন করা এই বাইকটি, এটার মূল্য চাওয়া হয়েছে 1,62,000 টাকা। উনি টেস্ট ড্রাইভ দিয়ে আসুক, ওটা ডিটেলস যদিও বলে দিয়েছি। আরেকটি এক্সব্লেড টেস্ট ড্রাইভের জন্য প্রস্তুত হচ্ছে, হুন্ডা এক্সব্লেড 19 সালের মডেল 20 রেজিস্ট্রেশন করা, 6000 কিলো চলেছে, 10 বছর ট্যাক্সন করা, সেই গাড়ির মূল্য চাওয়া হচ্ছে 1,65,000 টাকা। ওকে, সমস্যা নেই, টেস্ট ড্রাইভের জন্য নিয়ে যান। 5000 টাকা স্যার আইটি ঘরের পক্ষ থেকে আসলেই সমস্যা নাই। দেখছেন আবার পালসার, আবারও পালসার, এটা সিঙ্গেল ডিস্ক ব্লু কালারের পালসার, 20 সালের মডেল 20 রেজিস্ট্রেশন করা। আজকে পালসারের সরাসরি পালসার নেন, 5000 টাকা ডিসকাউন্ট পান, সমস্যা নাই। 20 মডেল আপনার এটা 20 রেজিস্ট্রেশন করা, 3700 কিলো চলেছে, ব্লু কালারের এই বাইকটি 2 বছর ট্যাক্সন করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,56,000 টাকা। দেখি আরও কত পালসার আছে যা আপনি যাইতে থাকি। এখানে ফ্রেজার দেখতে পাচ্ছেন, এটা ভার্সন 1 12 সালের মডেল 13 রেজিস্ট্রেশন করা, 30,000 প্লাস কিলো চালানো হয়েছে, 10 বছর ট্যাক্সন করা আছে, এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,30,000 টাকা। এফজেডএস ভার্সন 1 খুবই চমৎকার একটি কালার, সাদা এবং গোল্ডেন, এটা অনেকেরই পছন্দে, আমারও ভালো লাগে, মাশাআল্লাহ ভালো কালার। 15 মডেল 15 রেজিস্ট্রেশন করা, কিলোমিটার লেখা নেই, হয়তো মিটারের প্রবলেম রয়েছে, 10 বছর ট্যাক্সন করা, এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,38,000 টাকা। তো ভিউয়ার্স, একটি হাঙ্ক আর্মি কালারের দুইটি পাশাপাশি আছে, যেটা ভালো লাগে সেটা নেবেন, সমস্যা নেই, দুইটার দামই জেনে নেই। এটা 18 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করা, ওইটা 17 মডেল 18 রেজিস্ট্রেশন করা, মানে এটার 1 বছর আগের মডেল ওইটা। আচ্ছা, এটার কিলোমিটার লেখা নেই, ওটাতে কিলোমিটার লেখা আছে স্লো প্লাস, মানে 16,000 প্লাস চলেছে। এটা 40, এটাও 40 মাইলেজ পাচ্ছেন, 2 বছর ট্যাক্সন করা আছে দুইটাই। ওইটার মূল্য চাওয়া হয়েছে 1 বছর আগের বলে 1,15,000 টাকা, এটা 1,20,000 টাকা। সবগুলো আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করে ক্রয় করতে পারবেন, একসাথে দুইটা বলে দিলাম। ওকে, একটি আরটিআর পেয়ে যাচ্ছেন। আরটিআর অনেকেই খুঁজেন, চমৎকার একটি কালারের আরটিআর, ব্লু অ্যান্ড হোয়াইটের একটু মডিফাই করা, খুবই সুন্দর ডিজাইনটি দেখতে পাচ্ছেন, একদমই সুন্দর, আসলে খুব ভালো লাগতেছে আমার কাছে, জানি না আপনাদের আশা করি ভালো লাগবে। বাইকটি 17 সালের মডেল 21 রেজিস্ট্রেশন করা, 4000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্সন করা আছে। যারা আরটিআর খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন, সুন্দর একটি আউটলুক রয়েছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,25,000 টাকা, 35 প্লাস মাইলেজ পাচ্ছেন। আরেকটি রেড কালারের 4B আছে, 4B আজকে আসলে অল্প ওঠার কারণে একটু কারাগারি চলতেছে। একটি 4B আছে 18 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 40 প্লাস মাইলেজ পাচ্ছেন। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,50,000 টাকা। ইয়ামাহা সালাতো, দুইটা বাইক আছে একই কালারের, আমরা আসলে সালাতো বাইকগুলো দেখে নিই, এটার ভালো চাহিদা আছে, কম প্রাইসে ভালো একটি বাইক এবং ভালো মাইলেজ দিচ্ছে। এটা 45 প্লাস মাইলেজ পাচ্ছেন, দুইটা গাড়ি 20 সালের মডেল 20 রেজিস্ট্রেশন করা। ওই বাইকটি চালানো হয়েছে আপনার 2000 কিলো, এটা চালানো হয়েছে 2700, এটা 3900 কিলো চালানো হয়েছে। তো ওটা 2 বছর ট্যাক্সন করা, এটা 2 বছর ট্যাক্সন করা। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 1,19,000 টাকা, ওই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 1,22,000 টাকা। তো আপনারা দামাদামি করে আসলে ক্রয় করতে পারবেন। হুন্ডা লিভো, এটা অনেকের চাহিদা আছে। হুন্ডা লিভো দুটি কালার আছে, একটি সিলভার কালার, একটি ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। বাইক হাটের সুবিধা হলো এটা, ধরুন কেউ লিভো কিনতে যাচ্ছেন, অনেকগুলো লিভো দেখে একটা লিভো নিতে পারবেন, কয়েকটা কালার পাওয়া যায়। আচ্ছা, তো এটা 19 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করা, 19 সালের মডেল 20 রেজিস্ট্রেশন করা, ওটা কিলোমিটার লেখা নেই, এটা 5000 কিলো চালানো হয়েছে, ওটা 45 প্লাস মাইলেজ পাচ্ছেন, এটাও 45 প্লাস মাইলেজ পাচ্ছেন, 2 বছর ট্যাক্সন করা আছে দুইটাই। ওটার মূল্য চাওয়া হয়েছে 98,000 টাকা, বুঝতে পারছেন তো ফ্রেশ কন্ডিশন বলে। এটার মূল্য চাওয়া হয়েছে 96,000 টাকা, দুইটাই ফ্রেশ আছে, আসলে কোনোটা কম ফ্রেশ না। এটা যে বিক্রি করছে তার চাহিদা মতো সে দাম বলতেছে, দামাদামি করে আরও অনেকটা কমে ক্রয় করতে পারেন। প্লাটিনা খুঁজতেছেন অনেকেই, প্লাটিনা আছে এখানে, প্লাটিনা পাওয়া যাচ্ছে। 19 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করা, 10,700 কিলো চলেছে, 2 বছর ট্যাক্সন করা, 60 প্লাস মাইলেজ পাচ্ছেন। আমরা জানি যে প্লাটিনা আসলে তেলের জগতে সেরা, তাই 60 মাইলেজ অনেকটাই ভালো। তো যারা চাচ্ছেন একটু সাশ্রয়ী বাইক তারা প্লাটিনা নিতে পারেন। এটার মূল্য চাওয়া হয়েছে 80,000 টাকা, দামাদামি করে আরও কমে কিনতে পারবেন। এফজেডএস ভার্সন 1 15 সালের মডেল 15 রেজিস্ট্রেশন করা, এটা একটু ডিফারেন্ট কালার, ব্ল্যাক অ্যান্ড মেরুন পেয়ে যাচ্ছেন। 31,000 কিলো চলেছে অলমোস্ট, 10 বছর ট্যাক্সন করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,36,000 টাকা। তো ভিউয়ার্স, একজন ক্রেতা দেখতেছে বাইকটি, আমরা পাশেটা চলে যাই। এটা হিরো স্প্লেন্ডার আই স্মার্ট মডেল, মূলত এটা স্প্লেন্ডারের আপগ্রেড ভার্সন। এটা 18 সালের মডেল 18 রেজিস্ট্রেশন করা, 110 সিসির মূলত বাইকটি, 2 বছর ট্যাক্সন করা, কিলোমিটার লেখা নেই, হয়তো মিটারের প্রবলেম রয়েছে। এটার মূল্য চাওয়া হয়েছে 76,000 টাকা। তো ভিউয়ার্সরা, ডিসকভার একটি বাইক দেখতে পাচ্ছেন, আসলে অনেকে ডিসকভার খুঁজেন, 100 সিসির বাইক এখন খুব কম পাওয়া যায়, একটা 100 সিসির বাইক পাওয়া যাচ্ছে। 10 সালের মডেল 10 রেজিস্ট্রেশন করা, 22,000 কিলো চলেছে, আপনার 10 বছর ট্যাক্সন করা, মূল্য চাওয়া হয়েছে 78,000 টাকা। রানারের বুলেট, এটা রানার ব্র্যান্ডের একটি বুলেট বাইক, 19 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করা, 2 বছর ট্যাক্সন করা আছে, মিটার লেখা নেই, 50 মাইলেজ পাচ্ছেন এখনও। এটার মূল্য চাওয়া হয়েছে 60,000 টাকা। এই দিকটা কিন্তু আমি বলেছিলাম যে দিকটা সবসময় আমরা আন্ডার 1 লাখ বাইকগুলো দেখানো হয়। আরেকটি আই স্মার্ট আছে, এটা ব্ল্যাক ছিল, এটা লোক সবুজ কালার, একটা টিয়া কালার, 14 সালের মডেল 18 রেজিস্ট্রেশন করা, 5100 কিলো চলেছে, 50 প্লাস মাইলেজ পাচ্ছেন, 2 বছর ট্যাক্সন করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 56,000 টাকা। তো ভিউয়ার্সরা, হুন্ডা ট্রিগার আরেকটি বাইক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রিগার বাইকটি ডাবল ডিস্কের, 17 সালের মডেল 17 রেজিস্ট্রেশন করা,
9500 চলেছে 2 বছর ট্যাক্স করা। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 1,40,000 টাকা। হাউজি আরেকটি বাইক আছে 16 মডেল 16তে রেজিস্ট্রেশন করা 25,000 চলেছে 10 বছর ট্যাক্স করা আছে। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 75,000 টাকা। আরেকটি একই কালারের সালাদও পেয়ে যাচ্ছেন 19 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করা 3,700 চলেছে 10 বছরের ট্যাক্স করা। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 1,20,000 টাকা। ভার্সন 1 অ্যাভারেজ পেয়ে যাচ্ছেন 15 সালের মডেল 15 রেজিস্ট্রেশন করা একই কালার দুটি বাইক পেয়ে গেলাম আজকে। এটা একটু ফ্রেশ বেশি মনে হচ্ছে। এটা আপনার 24,000 কিলো চলেছে 10 বছরের ট্যাক্স করা আছে। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 1,25,000 টাকা। আসলে যত্ন করে চালালে দীর্ঘদিন গাড়ির কালার সব কিছু ঠিকঠাক দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, অনেকটা ফ্রেশ কন্ডিশনে এখনও আছে, নতুনের মতোই। হালকা কিছু স্ক্র্যাচ তো অবশ্যই থাকবে। 9 মডেল 9 রেজিস্ট্রেশন করা পালসার, বললাম না পালসারের শেষ নেই, আছে পালসার অহরহর। পালসার এক পাশে করলে অর্ধেক হয়ে যাবে সমান সমান। 9 মডেল 9 রেজিস্ট্রেশন করা রেড কালারের পালসারটি 40,000 কিলো চলেছে 10 বছর ট্যাক্স করা। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 85,000 টাকা। হুন্ডা লিভো আরেকটি পেয়ে গেলাম, এটা 19 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করা। আমি একটু দ্রুত বলতেছি, ক্ষমা চাচ্ছি, আসলে অনেক বাইক শেষ করতে হয়, আবার লাইভ করতে হবে। তো ভিউয়ার্স, আমরা প্রতি সপ্তাহে কিন্তু এখন আমরা বাইক হাটে লাইভ দিচ্ছি। তো আপনারা যারা বাইক হাটে লাইভ দেখতে চান, সরাসরি দিনে ভিডিও পেতে চান, তাদেরকে বলবো যে আপনারা বাইক হাটের ভিডিওটি লাইভ পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকবো, সেখানে লাইক দিয়ে রাখলে আপনারা আমাদের লাইভের নোটিফিকেশনটা পেয়ে যাবেন এবং আপনার লাইভে কিন্তু বিভিন্ন বাইকের প্রাইস জানতে পারবেন এবং আমাকে ইনস্ট্যান্ট কোনো বাইক সম্পর্কে জানতে চাইলে আমি সেই বাইকটি সম্পর্কে আপনাকে ব্রিফ দিতে পারবো। তো লিভো 19 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করে 9,000+ কিলো চলেছে 2 বছর ট্যাক্স করে। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 92,000 টাকা। ডিসকভার একদম শোরুম কন্ডিশনে আছে 20 সালের মডেল অন টেস্ট অবস্থায়, অনলি 2700 কিলো চালানো হয়েছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,16,000 টাকা। 45+ মাইলেজ পাচ্ছেন। সিবিজেড অনেক আগের মডেল, 7 মডেল 7 রেজিস্ট্রেশন করা, 24,000+ কিলো চালানো হয়েছে, 10 বছর ট্যাক্স করা। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 71,000 টাকা। প্যাশন প্রো আপনার 9 সালের মডেল 11তে রেজিস্ট্রেশন করা, 50,000+ কিলো চালানো হয়েছে, 10 বছর ট্যাক্স করা। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 66,000 টাকা। ফেজার ভার্সন 2, ফেজারের ভালো চাহিদা আছে, ফেজার অনেকে খুঁজেন। ভার্সন 2 18 সালের মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 13,700 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, এফআই ইঞ্জিন। এটার প্রাইস চাওয়া হয়েছে 2,10,000 টাকা। পালসার আরেকটি বাইক পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, 17 সালের মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা আছে। এই পালসার বাইকটি, এটার মূল্য চাওয়া হয়েছে 1,42,000 টাকা। আবারও পালসার পেয়ে গেলাম না। আচ্ছা, টার্বো 19 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করা, 26,000+ কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা। এটার মূল্য চাওয়া হয়েছে 76,000 টাকা। তো ভিউয়ার্সরা হাঙ্ক, একটি আর্মি কালার হাঙ্ক পেয়ে গেলাম আবার। 11 সালের মডেল 11তে রেজিস্ট্রেশন করা, 19,000 কিলো চলেছে, 10 বছর ট্যাক্স করা। এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 92,000 টাকা। তো ভিউয়ার্সরা অনেকেই দেখা গেছে আমার ভিডিওটি দেখতেছেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই। তো প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন, কারণ আপনাদের উৎসাহ পেয়ে কিন্তু আমরা আরও ভালো ভালো ভিডিও করতে পারবো, আপনাদের সাথে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আমি কিন্তু এখন ইউজড বাইকের শোরুমগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা আপনাদের আরও সহযোগিতা হয়, দুইটা কম্পেয়ার করতে পারেন বাইক হাটের প্রাইস এবং শোরুমের প্রাইসগুলো। তো আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটির সাথে থাকবেন। লাইভ করব প্রায় সময়, এখন দেখা শোরুমের লাইভগুলো ধীরে ধীরে দিব। তো একটি কিংটন 80 সিসির বাইক, যারা একটু কম প্রাইসে যাচ্ছেন, 6 সালের মডেল 10 রেজিস্ট্রেশন করা, আপনার 60,000+ কিলো চলেছে, 10 বছর ট্যাক্স করার মূল্য চাওয়া হয়েছে 35,000 টাকা। ডিসকভার 19 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করা, আপনার 6,000+ কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা আছে, 50+ মাইলেজ পাচ্ছেন। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,20,000 টাকা। পালসার, আবারও পালসার, পালসার এখন আর অনেক বাকি আছে। দেখি আজকে এত পালসার, সবাই পালসার কিনবে আর পালসার নিয়ে আসে সবাই। ওকে, 14 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 30,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করে। এটার মূল্য চাওয়া হয়েছে 96,000 টাকা। রানার চিতা 19 সালের মডেল 19 রেজিস্ট্রেশন করা, 15,000+ কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা আছে। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 47,000 টাকা। যারা একটু কম প্রাইসে বাইক চাচ্ছেন, তারা এই বাইকগুলো দেখতে পারেন, দামাদামি করে আরও অনেকটা কমে ক্রয় করতে পারবেন। পালসার, বললাম না পালসারের শেষ নাই, পালসার আরও আছে, আরও অপেক্ষা করতেছে। পালসার ব্ল্যাক কালার একটি পালসার দেখতে পাচ্ছেন, 10 মডেল 16তে রেজিস্ট্রেশন করা, 30,200 কিলো চলেছে এই বাইকটি। এটার মূল্য চাওয়া হয়েছে 80,000 টাকা, 2 বছর ট্যাক্স পেয়ে যাচ্ছেন। রানার টার্বো 17 সালের মডেল 17তে রেজিস্ট্রেশন করা, 34,800 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 65,000 টাকা। আরেকটি পালসার আছে দেখতে পাচ্ছেন, 12 সালের মডেল 12তে রেজিস্ট্রেশন করা, 23,000 কিলো চলেছে, 10 বছর ট্যাক্স করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 88,000 টাকা। সিবিজেড 7 মডেল 7 রেজিস্ট্রেশন করা, 79,000 কিলো চলেছে, 10 বছর ট্যাক্স করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 63,000 টাকা। তো ভিউয়ার্সরা পালসার 16 সালের মডেল 16তে রেজিস্ট্রেশন করা, 19,000+ কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা আছে। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 98,000 টাকা। তো ভিউয়ার্সরা আরেকটি পালসার রেড কালারের ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম বড় ভাই দেখছে,
ডাবল ডিস্কের পালসারটি 18 সালের মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 15,700 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা। এই গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 1,86,000 টাকা, সরি 46,000 টাকা, 1,46,000 টাকা। তো ভিউয়ার্সরা বললাম না পালসার শেষ নয়, দেখি আরও সামনে পালসার আছে কিনা। আজকে প্রচুর পালসার। যাই হোক, এই 4BDর প্রাইস লেখা নেই তাই বলতে পারছি না। মাহিন্দ্রা 14 সালের মডেল, 15 রেজিস্ট্রেশন করা, 61,000 কিলো চলেছে, 10 বছর ট্যাক্স করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 70,000 টাকা, 10 বছর ট্যাক্স করা। তো রয়েছে 50+ মাইলেজ পাচ্ছেন। অ্যাপাচি আরটিআর, অনেকে আরটিআর খুঁজেন, এখানে একটা আরটিআর আছে 17 সালের মডেল, 17তে রেজিস্ট্রেশন করা, আপনার 2,200 কিলো চলেছে, 10 বছর ট্যাক্স করা। আসলে 24,000 কিলো চলেছে, আমি তাই তো বলি, এটা জিনিসটা ক্ষমা চাচ্ছি, ভুল হয়ে গেল। 24,000 কিলো চলেছে, 10 বছর ট্যাক্স করা। এটার মূল্য চাওয়া হয়েছে 1,15,000 টাকা, 1,15,000 টাকা। টিভিএস স্ট্রাইকার, অনেকে স্ট্রাইকার খুঁজেন, স্ট্রাইকার আছে হাটে, 18 সালের মধ্যে 18 রেজিস্ট্রেশন করা, 9,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 92,000 টাকা। হোন্ডা লিভো, ব্লু কালার একটি লিভো, 18 সালের মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 10,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা, 60+ মাইলেজ পাচ্ছেন। এটার মূল্য চাওয়া হয়েছে 88,000 টাকা। ফেজার ভার্সন 1, 11 সালের মডেল, 11তে রেজিস্ট্রেশন করা, 18,000 কিলো চালানো হয়েছে, 35+ মাইলেজ পাচ্ছেন, 10 বছর ট্যাক্স করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,45,000 টাকা। লিভো 17 সালের মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 11,400 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা। সেই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 90,000 টাকা। জিক্সার, এই পাশে একটা জিক্সার চলে আসছে, যাক একটা ভালো গাড়ি পাইলাম, ভালো লাগতেছে। 18 সালের মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,40,000 টাকা। 40+ মাইলেজ পাচ্ছেন ব্লু কালারের এই জিক্সার বাইকটির। ওকে, রানার ডিলাক্স একটি বাইক, ডায়াং, 20 সালের মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 6,000 কিলো চলেছে, ছোটোখাটো এই বাইকটি, 2 বছর ট্যাক্স করার মূল্য চাওয়া হয়েছে 50,000 টাকা। পালসার, শুরুতেও পালসার, শেষেও পালসার, চমৎকার একটি বিষয়। ডাবল ডিস্কের 19 সালের মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 11,100 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা। সেই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,61,000 টাকা। পালসার আরেকটি ব্ল্যাক অ্যান্ড ব্লু রয়েছে, 14 সালের মডেল, 14তে রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চলেছে, 10 বছর ট্যাক্স করা আছে। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে 1,06,000 টাকা। তো ভিউয়ার্সরা, আজকে আসলে হাটে প্রচুর পালসার রয়েছে, একদম শুরু এবং শেষ। দেখলেন যে শুরুও পালসার দিয়ে, শেষ হলো পালসার দিয়ে। তো অনেকে আসলে পালসার পছন্দ করেন, তাই পালসার বাইকটি আসলে প্রচুর সেল এবং ক্রয় বিক্রয় করা হয়। তো ভিউয়ার্সরা, কোন কোন গাড়িটি আপনার ভালো লেগেছে বা আপনি কী গাড়ি ক্রয় করতে চাচ্ছেন আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি কোনো পরামর্শ থাকে তাও কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্সরা, আজকে বাইক হাটের সবগুলো বাইকের সংক্ষিপ্ত ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তাদের বলবো যে অবশ্যই ফেসবুকের পেজটি ফলো করবেন এবং শেয়ার করে দিবেন, তাহলে বেশি বেশি করে আমরা উৎসাহ পাবো আপনাদেরকে বাইকের ভিডিও দেওয়ার জন্য বা আদার্স ভিডিওগুলো দেওয়ার জন্য। আজকে কিন্তু বাইক হাটে অনেক ভিউয়ার্স আছে এবং অনেক ক্রেতা সমাগম রয়েছে। এই পর্যন্ত প্রায় আমি যতটুকু জেনেছি প্রায় 15টার মতো গাড়ি বিক্রি হয়েছে। তো ভিউয়ার্সরা, একজন আঙ্কেল টেস্ট ড্রাইভ দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন, এই যে চলে গেল টেস্ট ড্রাইভ দিতে। তো আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে বাইক ক্রয় করতে পারবেন। পরবর্তী সপ্তাহে দেখা হবে আবার নতুন কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।